আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম মাই ব্লগ র্যাবিট একুশে। বরাবরের মতো আমি ইন্ডিয়া আসতে হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল আমার ফ্রেন্ড সাকিব চলে আসছিল আমাদের বাসায় কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য। যেহেতু অনেক দিন আগে থেকে ওর সঙ্গে কোয়েল পাখির বাচ্চা সম্পর্কিত আলোচনা করা হয়েছিল, যে কারণে মূলত বাচ্চা বুকিং দেওয়ার সময় একটু বেশি করেই কিন্তু বুকিং দিয়েছিলাম, ওদের দিয়ে দিতে হবে। সেই কারণে ওর বাচ্চাগুলো আজকে বুঝে নেওয়ার জন্য চলে আসছে আমার বাসায়। উপরে বাচ্চাগুলো হইতেছে ওর জন্যই বেশি রাখা হয়েছে। এখানে 2 থেকে 3 পিসের মতো বাচ্চা বেঁচে যাইতে পারে ওকে দিয়ে। টোটালি আজকে ওকে 50 পিসের মতো কোয়েল পাখি বাচ্চা দিতে হবে, আর যেগুলো থাকে সবগুলোই থাকবে মূলত আমার। আগে যেহেতু আমার খালতো ভাইয়েরগুলা কিন্তু খালতো ভাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আর ওরগুলা কিন্তু আজকে ওকে বুঝিয়ে দেব। বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 17 দিনের মতো। বাচ্চাগুলোর সাইজ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ওইগুলো নেওয়ার পরে কিন্তু বাদবাকি যেগুলো থাকবে সবগুলো আমি প্যান স্টকের জন্য রেখে দেবো আমাদের র্যাবিট পরিবারে। বিশেষ করে পার্সোনালি হোয়াইট বা ব্ল্যাক কোয়েলগুলো কিন্তু আমার পছন্দের, যে কারণে মূলত প্যান স্টকের জন্য হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কোয়েলগুলাই রেখে দেবো, যেন কালারফুল বাচ্চা আমার ফ্রেন্ড সার্কেল সহ অন্য অন্য আমাদের সাবস্ক্রাইবারদের দিয়ে দিতে পারি। দেন বাচ্চাগুলো প্যাকেট করে সাকিব নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছে। টোটালি কিন্তু 2টা ক্যারেটে বা 2টা ঝুড়িতে কিন্তু 50 পিস পাখি দেওয়া হয়েছে, 25 পিস করে। আর উপরে মাত্র 4 পিসের মতো বাচ্চা বাড়তি ছিল, যেগুলো আমি রেখে দিয়েছি। ওকে দিয়ে দিলে কিন্তু ও 4 পিস নিয়ে যেত, কিন্তু আমি দেবো না, কেননা আমার প্যান স্টকের জন্য কম হয়ে যাবে। দেন তারপরে কিন্তু সাকিব বাসা থেকে আমার বের হয়ে গেল বাচ্চাগুলোকে নিয়ে। সাকিবকে সামান্য একটু এগিয়ে দিয়ে আমি চলে গেলাম র্যাবিট ঘরে। র্যাবিট ঘরে কিন্তু এসে মেডিসিন ইউজ করব কোয়েল পাখির জন্য। যেহেতু আমি কিন্তু গতকালকে থেকে লক্ষ্য করতেছি আমার কিছু কিছু কোয়েল কিন্তু হালকা হালকা কিন্তু ঝিমাচ্ছে, যে কারণে মূলত আমি কিন্তু নিয়ে এসেছি কোয়েল পাখির ঠান্ডার কার্যকরী একটি মেডিসিন মাইক্রোনিট। মাইক্রোনিট সাধারণত কোয়েল পাখির ঠান্ডাজনিত রোগের জন্য বেশ ভালো কার্যকরী ভূমিকা পালন করে। মাইক্রোনিট ঔষধ ইউজ করার সঠিক নিয়ম হচ্ছে 2 লিটার পানিতে 1 গ্রাম। যেহেতু আমি 3 লিটার পানি নিয়েছি, আমার দিতে হবে 1.5 গ্রাম। আনুমানিক কিন্তু 1.5 গ্রামের মতো পানিতে মাইক্রোনিট মিলিয়ে দিলাম। ভালো করে কিন্তু মাইক্রোনিট মিলিয়ে আমার কোয়েল পাখিগুলোকে খেতে দিতে হবে। আগে থেকে যেহেতু খাবারের পাত্র এবং পানির পাত্র কিন্তু সরিয়ে রেখেছি, যেন আমার পাখিগুলোকে খাবার বা পানি দেওয়ার সঙ্গে সঙ্গে যেন ঔষধ খেয়ে ফেলে। যদি আমি পানি বা খাবার কিন্তু ওইখানে রাখি তাহলে কি কি সমস্যা হইতে পারে। পানি দিলে সাধারণত পানি দেখা যাবে ঔষধ দেওয়ার পর তেমন একটা বেশি খাচ্ছে না, একটু একটু করে কিন্তু খাচ্ছে। দেন আমরা যখন কিন্তু মেডিসিন ইউজ করব তখন কিন্তু পানির পাত্রটা আগে থেকে সরিয়ে রাখবো কমপক্ষে আধা ঘন্টা। যেহেতু আমরা অধিকাংশ মেডিসিন ইউজ করি পানির সঙ্গে, সে কারণে মূলত পানির পাত্র এবং খাবারের পাত্রটাকে আগে থেকে সরিয়ে দিতে হবে। খাবারের পাত্রটাকে সরিয়ে দেওয়ার কারণ হচ্ছে পানিহীন যখন থাকবে আমাদের কোয়েল পাখি শেড বা কোয়েল পাখির ঘরটা, তখন কিন্তু দেখা যাবে পানি ছাড়া কিন্তু ওরা শুধু খাবার খেলে কোয়েলগুলোর গলায় কিন্তু খাবার আটকে যেয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে মূলত পানি এবং খাবার দুইটাই কিন্তু সরিয়ে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টা আগে। দেখা যাচ্ছে আমি কিন্তু পানি বা ঔষধ দেওয়ার আগে আমার কোয়েলগুলা কিন্তু পানি খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে রাখছে। এখন যখনই আমি কিন্তু ঔষধ দিয়ে দেব তখন কিন্তু সবাই লাইন ধরে ধরে কিন্তু ঔষধ খাবে, এবং ঠান্ডার জন্য কিন্তু বেশ ভালো ভূমিকা আমার মাইক্রোনিট ঔষধ কাজ করবে। কিছুক্ষণ পরে কিন্তু দেখা যাইতেছে ওরা একদম জড়সড় হয়ে পানি কিন্তু খাচ্ছে বা ঔষধ কিন্তু পান করছে পানির সঙ্গে। এতে করে কি হবে, আমাদের কোয়েল পাখিগুলা দ্রুত সুস্থ হয়ে যাবে। আর টানা কিন্তু 5 দিন আমরা এই ঔষধগুলা দিনে 1 টাইম বা 1 ঘন্টার সময় কিন্তু খাওয়াবো। প্রতিটা ঔষধেরই কিন্তু সঠিক ব্যবহারের নিয়ম 5 থেকে 7 দিন একটা কোর্স। 5 থেকে 7 দিনের কোর্স যদি আমরা পূর্ণ না করতে পারি তাহলে কিন্তু সুস্থ হওয়াটা তেমন একটা আশা করা যায় না। সাময়িক সময়ের জন্য পাখি সুস্থ হলেও কিন্তু ভিতরে কিন্তু ঠান্ডাজনিত রোগ বা সমস্যাগুলো থেকেই যায়। যে কোনো ঔষধের জন্য কিন্তু 5 দিন থেকে 7 দিনের মতো একটা কোর্স পালন করতে হবে বা শিডিউল মেনে কিন্তু ঔষধ খাওয়াতে হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।